তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও তোমাদের দয়ায় ভালো আছি ফ্রেন্ড। তো ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিডিওটা না কেটে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং কি ভিডিও নিয়ে এসেছি। দেখেন ফ্রেন্ড, আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, সেরা একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেব। সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে কি, আপনার যে মোবাইলের ডিসপ্লের যে পেপারটা আছে, সেই পেপারটা বিভিন্ন ধরনের পেপার পেয়ে যাবেন। এবং ধরেন আপনার যে পছন্দ মতো রিংটোন, হাজার হাজার রিংটোন পেয়ে যাবেন। এবং যে আপনার মেসেজের নোটিফিকেশন হাজার পেয়ে যাবেন। তো চলুন ফ্রেন্ড, ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের দরকার হবে, সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকবেন, তবে ঢোকার আগে আপনাদের যে মোবাইলের যে ডাটাটা আছে সেটা ওপেনিং করে রাখবেন। তো প্রথমে অ্যাপ্লিকেশনটার মধ্যে ঢোকার পরে এইভাবে অ্যাপ্লিকেশনটার মধ্যে ঢুকবেন। ঢোকার পরে আপনাদের সামনে নিউ একটা পেজ চলে আসবে। জাস্ট ওয়েট করবেন। নেটটা একটু স্লো, তাই একটু স্লো কাজ করছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা করবেন। নেটটা স্লো কাজ করছে না। তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে আপনারা কাজটা করবেন। আবার রিপ্লেস দিয়েছি, কাম করবে। দেখেন এইভাবে চলে আসবে আপনাদের সামনে একটা পেজ। তো একটা পেজ চলে আসার পরে জাস্ট আপনি যদি চান ডিসপ্লের উপর টাচ করবেন। ডিসপ্লের উপরে টাচ করার পরে আবারও এখানে কনফার্ম চাবে, কনফার্মটা দিয়ে দেবেন। তো এখানে অ্যালাউটা দিয়ে দিলেন। অ্যালাউটা দিয়ে দেওয়ার পরে জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের সামনে যত ধরনের ডিসপ্লে পেপার আছে সব চলে আসবে। জাস্ট নেটটা স্লো, তাই কাজ করছে না। আপনারা ওয়েট করবেন। আমি আমার ডাটাটাও বন্ধ করে আবার দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখেন ফ্রেন্ড, এখানে কিন্তু সার্চ আসছে না। তো আপনারা ওয়েট করবেন। আবার বাইরে চলে আসলাম, তাই এখানে আবার দেব। এখানে দেওয়ার পরে ওয়েট করবেন। নেটটা স্লো, তাই তার জন্য আপনার আর কাজটা করছে না। তো আপনারা যারা আমার যে জায়গাতে আছি সেই জায়গায় নেটটা একটু স্লো কাজ করছে, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো ফ্রেন্ড, এখান থেকে ব্যাক চলে আসার পরে দেখেন এখানে যদি আপনি এইটার উপরে টাচ করেন, তাহলে আপনার যত ধরনের ডিসপ্লে পেপার আছে সব চলে আসবে। তো এখান থেকে যদি চান আপনি রিংটোন সেটিং করবেন, জাস্ট এটার উপরে টাচ করবেন। এটার উপরে টাচ করার পরে আপনাদেরকে অনেক রিংটোন দিয়ে দেবে, যে আপনার কোন রিংটোন চয়েস আপনি বাজিয়ে শুনিয়ে লাগাতে পারেন। তো এখানে হচ্ছে মেসেজ নোটিফিকেশন। তো এটার উপরে টাচ করলে আপনার যে মেসেজের যে নোটিফিকেশনটা লাগাতে চান সেটা এখান থেকে লাগিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ড, নেটটা একটু স্লো, তাই আপনার কাজ করছে না, আমি আপনাদেরকে দেখাতে পারছি না। একবার আপনারা নেটটা ফাস্ট হইলে দেখে নেবেন, এবং খুব ভালো একটা অ্যাপ্লিকেশন। তো সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, সোজা প্লে স্টোরে চলে যাবেন। আমার নেটটা স্লো, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো অ্যাপ্লিকেশনে সোজা প্লে স্টোরে চলে যাওয়ার পরে প্লে স্টোরে সার্চ করবেন। প্লে স্টোরে টাচ করার পরে আপনারা এখানে এইভাবে টাচ করবেন। টাচ করে দেখেন এখানে ZEDGE এটা লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে নিউ একটা পেজ খুলে আসবে। আমার নেটটা স্লো, তাই চলে আসছে না। তো আপনারা কী করবেন, এটা লিখে সার্চ করার পরে এই যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা এসে যাওয়ার পরে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আশা করি ফ্রেন্ড ভিডিওটা বুঝতে পেরেছেন। তো যারা চ্যানেলে নতুন আসবেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই সবাইকে।